এইটা একটা গ্রাইন্ডার মেশিন যা দিয়ে সহজে গুঁড়া করা যায় ডাল, চাল, জিরা, বাদাম, হলুদ, শুকনা মরিচ, বুট, গরম মশলা। আমাদের অনেক ভাই বোনেরা আছেন যারা পড়াশোনা অথবা চাকরির সুবাদে আলাদা থাকতে হয় বা ছোট ফ্যামিলি নিয়ে থাকেন, তাই বেশিরভাগ ক্ষেত্রে নিজেদের রান্না করে খেতে হয়, যেখানে বাটাবাটি করে রান্না করতে হিউজ একটা টাইম চলে যাবে। এতে আপনাদের মূল্যবান অনেক সময় নষ্ট হয়। সো এক কথায় বলতে পারি, বাটাবাটি বা গুঁড়ো করার কাজে এটা অলরাউন্ডার। ও হ্যাঁ, গ্রাইন্ডার মেশিনের দাম কিন্তু হাতের নাগালের মধ্যেই।